বেহালা সাংস্কৃতিক সম্মেলনী আয়োজিত ওরে গৃহবাসী আমাদের এই রবি প্রোগ্রামে এবারের শিল্পী শ্রীমতী সুদীপ্তা চক্রবর্তী। মুখ্যত তাকে আমরা অভিনেত্রী হিসেবেই জানি। 2000 সালে বাড়িওলি ছবির জন্য তিনি কিন্তু জাতীয় পুরস্কারে সম্মানিত হয়েছিলেন। সেই সঙ্গে আরও একাধিক ছবি, সোয়েটার, বুনো হাঁস, উড়ো চিঠি, উড়নচণ্ডী সব কিছুর জন্য তার অভিনয় আমাদেরকে মুগ্ধ করেছে। অভিনয় শুধুমাত্র ছায়াছবিতে নয়, সেই সঙ্গে থিয়েটারে তার অভিনয় শ্রুতিতে অভিনয়। আজকে অবশ্য গানে তিনি আমাদের সঙ্গে, শ্রীমতী সুদীপ্তা চক্রবর্তী। নমস্কার, শুভ রবীন্দ্র জয়ন্তী সবাইকে জানাই। খুব অন্য রকমের রবীন্দ্র জয়ন্তী বছর, সবটাই খুব অন্য রকমের। আমাদের জীবনটা, বেঁচে থাকাটাই কেমন একটা অন্য রকমের হয়ে গেছে। তবু একটা কথাই বারবার মনে হচ্ছে যে অন্ধকারের পর সবসময় দূরে একটা আলো দেখা যায়, আলো দেখতে হয়, আলো দেখতে শিখতে হয়, জানতে হয়। আর আমাদের জীবনের যে কোনো অন্ধকারেই আলো দেখিয়েছেন যিনি, দেখান যিনি, প্রতি মুহূর্তেই যাকে স্মরণ করে বাঙালি অন্তত বেঁচে যায় প্রত্যেকবারই। আজকে বিশেষভাবে তাকে স্মরণ করার দিন, স্বয়ং রবীন্দ্রনাথ, তাঁর জন্মতিথি। বেহালা সাংস্কৃতিক সম্মেলনীকে অনেক ধন্যবাদ যে এই ওরে গৃহবাসী, গৃহবন্দী থেকেও আমরা সবাই গৃহবন্দী, তা সত্ত্বেও এমন একটা ভেবে বার করা, এমন একটা অনুষ্ঠানের কথা যা ঘরে বসেই আমাদের সকলকে এক জায়গায় নিয়ে আসছে, ভার্চুয়ালি তবু নিয়ে তো আসছে। রবীন্দ্রনাথকে স্মরণ করার সুযোগ তো পাচ্ছি, তাই বা কম কিসে। আমাকে বলা হয়েছে গান গাইতে, গান আমি গাই না, মানে আমি গায়িকা নই, গান গাওয়া আমার কাজ নয়। শখে, মনের আনন্দে সমস্ত বাঙালির মতো আমিও গান গাই, চেষ্টা করছি। একটা গান গাইবার ভুল ত্রুটি তো নিশ্চয়ই হবে, মানে আমি জানি হবে, আমি তো সারাক্ষণ রবীন্দ্র চর্চা করি না। যারা করেন তাদের কাছে অগ্রিম ক্ষমা চেয়ে রাখছি, প্লিজ নিজ গুণে ক্ষমা করে দেবেন। চেষ্টা করছি একটা গান গাইবার। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, চরণে ধরিয়া তব কহিব প্রকাশি, গোপনে তোমারে সখা কত ভালোবাসি। ভেবেছিনু কোথা তুমি স্বর্গেরও দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা। ভেবেছিনু মনে মনে দূরে দূরে থাকি, চির জন্ম সঙ্গপনে পূজিব একাকি। কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রুবারি ছয়। আপনি আজকে যবে সুধাইছ আসি, কেমনে প্রকাশি কব কত ভালোবাসি। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া। অনেক ধন্যবাদ আমার গানটা এতক্ষণ শোনার জন্য, এই অত্যাচার সহ্য করার জন্য। ভুল ত্রুটি নিশ্চয়ই আপনারা ক্ষমা করে দেবেন, এই আশা রাখছি। অনেক ধন্যবাদ, নমস্কার।